সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কার্বন মনোক্সাইড পয়জনিং নিয়ে বলবো। কার্বন মনোক্সাইড পয়জনিং এর ক্ষেত্রে প্রথমে আমাদের সিনারিও শুনে এটা গেস করতে হবে যে এটা হ্যাঁ কার্বন মনোক্সাইড পয়জনিং এ। তো সিনারিওটা কম্পারেটিভলি ইজিয়ার। আমরা প্রথমে জানি যে কার্বন মনোক্সাইড কিভাবে তৈরি হয়, কোথা থেকে কার্বন মনোক্সাইড আসে যে পেশেন্টটা এটার প্রতি পয়জনিং হবে এটা দিয়ে। কার্বন মনোক্সাইড কি আমাদের নর্মালি অ্যাটমসফিয়ারে থাকে? উত্তর হচ্ছে না। ইউজুয়ালি কার্বন মনোক্সাইড আমাদের অ্যাটমসফিয়ারে থাকে না। এটা খুব পয়জনাস একটা গ্যাস। কেন পয়জনাস আগে একটু সেটা ডিসকাশন করে নেই। কারণ কার্বন মনোক্সাইড এবং সায়ানাইড একসাথে আলোচনা করেছে এই বইয়ে, কিন্তু আমি আলাদা আলাদা আলোচনা করব। প্রথমত কার্বন মনোক্সাইডের প্রথম যেটা কাজ, এটা হিমোগ্লোবিনের সাথে ইরিভার্সিবলি বাইন্ড করে। কার্বন মনোক্সাইড ইরিভার্সিবলি বাইন্ড করে এবং 200 টাইমস হায়ার অ্যাফিনিটি নিয়ে বাইন্ড করে অক্সিজেনের থেকে। অক্সিজেনের থেকে 200 গুণ অ্যাফিনিটি বেশি হিমোগ্লোবিনের প্রতি। সো কার্বন মনোক্সাইড যখন হিমোগ্লোবিনের সাথে বাইন্ড হয়, তখন যে সকল আরবিসির মধ্যে হিমোগ্লোবিন আছে এবং যে হিমোগ্লোবিন আরবিসির যে হিমোগ্লোবিনের মাধ্যমে মধ্যে কার্বন ডাইঅক্সাইড গুলা বাইন্ড হচ্ছে, ওই হিমোগ্লোবিন গুলা আনএভেলেবেল হয়ে যায়। ব্লাডে থাকে কিন্তু ফাংশনাল এরা না থাকার মতন, কারণ এত স্ট্রংলি এটা বাইন্ড হচ্ছে হিমোগ্লোবিনের সাথে, যেখানে এটা আর অক্সিজেন ক্যারি করার ক্যাপাসিটি ওর থাকে না। আরেকটা খারাপ কাজ করে, সেটা হচ্ছে যে কার্বন মনোক্সাইড আমাদের যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম আছে, এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্যে অনেকগুলা কমপ্লেক্স আছে এরকম ফ্যাক্ট, যেটা কমপ্লেক্স 4, ওই কমপ্লেক্সের সাথে বাইন্ড করে ওটাকে ইনহিবিট করে দেয়। এই কাজটা সায়ানাইডও করে। সায়ানাইডের মেইন কাজটা ছিল এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমকে স্টপ করা, কিন্তু কার্বন মনোক্সাইড এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমকে স্টপ করার পাশাপাশি এটা হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে হিমোগ্লোবিনকেও আনএভেলেবল করে দেয় ইরিভার্সিবলি, এটাকে স্টপ করার মাধ্যমে। সো এই জন্য কার্বন মনোক্সাইড এত বেশি খারাপ। এখন কার্বন মনোক্সাইড তৈরি হয় কোথা থেকে? এটা তো এনভায়রনমেন্টে নাই। এটা তৈরি হয় হচ্ছে ইনকমপ্লিট কম্বাশন অফ কার্বন, মানে কার্বনের অসম্পূর্ণ দহনের মাধ্যমে। আমরা যদি কার্বনকে অসম্পূর্ণভাবে পোড়াই, তখন কার্বন মনোক্সাইডটা হবে। তো পেশেন্টের যে সিনারিও থাকবে, সেখানে এরকম কোনো কিছুর প্রতি একটা এক্সপোজার থাকবে, যে এক্সপোজারে পেশেন্ট এইরকম আহ অসম্পূর্ণ কার্বনের দহন, মানে এরকম ফায়ার ওয়ার্কের মধ্যে পেশেন্ট এক্সপোজ হচ্ছে। সেটা হতে পারে, যদি বাংলাদেশের পার্সপেক্টিভে হয়, যে উনি যে সকল চুলা, মানে কাঠ দিয়ে যে সকল লাকড়ির চুলা আছে, ওই লাকড়ির চুলায় উনি রান্না করে। অথবা হতে পারে যে একটা কোথাও আগুন লেগে গেছে, উনি সেখানে বদ্ধ অবস্থায় ছিল অনেক ঘন্টা। অথবা হতে পারে যে উনি একটা গ্যারেজে কাজ করে, সেখানে অনেক গ্যারেজ থেকে অনেক ইঞ্জিনের অনেক ধোঁয়া বের হয়। আমরা জানি কি ইঞ্জিন চলে কি হবে, তেল পোড়ানোর মাধ্যমে। তেলে থাকে কার্বন, হাইড্রোকার্বন। ওই হাইড্রোকার্বন যদি অসম্পূর্ণভাবে দহন হয়, তো সেই ক্ষেত্রে কার্বন মনোক্সাইড তৈরি হবে। অথবা অনেক সময় হিটার থেকেও তৈরি হতে পারে। তো এই এক্সপোজার পেশেন্টে থাকবে। এখন যখন কার্বন মনোক্সাইড পয়জন হয়, তখন মেইন সিমটম গুলা যে হচ্ছে, তার একটা বড় কারণ হচ্ছে, সিমটমের সব থেকে বড় কারণ অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটিটা থাকে না। অক্সিজেন তো আর ক্যারি করতে পারতেছে না। সো পেশেন্টের সিমটমের একটা খুব বড় কারণ হচ্ছে টিস্যু হাইপক্সিয়া। এবং সব থেকে বেশি ভালনারেবল কে? যখন হাইপক্সিয়া হয়, আমাদের বডিতে অনেক টিস্যু আছে, সব থেকে বেশি ভালনারেবল হচ্ছে আমাদের নিউরন, ব্রেনের টিস্যু। সো এই কার্বন মনোক্সাইড পয়জনিং এ আমরা খুব বেশি পাবো নার্ভাস সাইন সিমটম গুলা। পেশেন্টের হেডেক থাকবে, কনফিউশন থাকবে, ভিজুয়াল ডিস্টারবেন্স থাকবে, ইভেন পেশেন্ট কমাও থাকতে পারে, পেশেন্টের ভমিটিং হতে পারে। সব নার্ভাস সাইন সিমটমস। আমি এরকম একটা ড্রাউজি পেশেন্ট, তার এরকম এক্সপোজার ছিল। সো চোখ বন্ধ করি, পেশেন্টটা হচ্ছে কার্বন মনোক্সাইড পয়জনিং এর। আরেকটা খুব ইম্পর্টেন্ট সাইন হচ্ছে এই যে চেরি রেড ডিসকালারেশন। আমি এখানে একটা ছবি দিয়েছি দেখানোর জন্য। সো এটা কার্বন ডাইঅক্সাইড পয়জনিং এ হয়। অনেক সময় আমরা সায়ানাইড পয়জনিং এও দেখতে পাই, তবে কার্বন মনোক্সাইড পয়জনিং এ এটা খুবই ক্যারেক্টারিস্টিক্স। তো যখন এরকম হলো, আমরা মোটামুটি শিওর হয়ে গেলাম পেশেন্টের কার্বন মনোক্সাইড পয়জনিং হয়েছে। আমরা কিছু টেস্টে যাব, যেটা ফিজিওলজির সাথে আমরা কোরিলেশন করে পড়বো। ট্রিটমেন্ট কি? আগে ট্রিটমেন্টের কথা বলে নিই। ট্রিটমেন্ট হচ্ছে পেশেন্টকে আমাদের যেটা দিতে হবে, পেশেন্টের সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যে, মেইন সমস্যা হচ্ছে যে হিমোগ্লোবিন গুলা আর অক্সিজেনকে ক্যারি করতে পারতেছে না। সাধারণত এখানে ট্রিটমেন্ট হচ্ছে এই, যদি হিমোগ্লোবিন গুলোকে আমরা কার্বন মনোক্সাইড থেকে ফ্রি করে ফেলতে পারি, তাইলে হিমোগ্লোবিন আবার অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা হচ্ছে ট্রিটমেন্টের মেইন কনসেপ্ট। যদিও এই ট্রিটমেন্টটা আসলে খুব বেশি ইফেক্টিভ না, তারপরেও পেশেন্টকে হাইপার বারিক অক্সিজেন দেওয়া হয়। হাই প্রেসারে, অনেক হাই প্রেসারে পেশেন্টকে অক্সিজেন দেয়।
এত বেশি অক্সিজেন দেয় যেন এই অক্সিজেন কিছু হলেও এই কার্বন মনোক্সাইড গুলাকে ডিসপ্লেস করে সে নিজে গিয়ে বাইন্ড করতে পারে। আমি বলেছি যে অক্সিজেনের থেকে 200 টাইমস গ্রেটার অ্যাফিনিটি নিয়ে বাইন্ড হয় হচ্ছে কার্বন মনোক্সাইড। সো ট্রিটমেন্টটা যে খুব বেশি ইফেক্টিভ সেটাও না, কিন্তু ট্রিটমেন্ট অপশন আমাদের কাছে একটাই আছে, 100% অক্সিজেন, অথবা যদি সিভিয়ার কন্ডিশনে হয় তাহলে হাই প্রেসার অক্সিজেন দিব, হাইপারবারিক অক্সিজেন। তো আমরা পেশেন্টের ডেমোগ্রাফিক, পেশেন্টের ক্লিনিক্যাল প্রেজেন্টেশন এবং সিমটম নিয়ে পড়লাম। এখন হচ্ছে আমাদের পড়তে হবে যে এই পেশেন্টের ফিজিওলজি এবং বিভিন্ন টেস্টের রিপোর্ট কিরকম আসবে, এটা আমাদের খুব বুঝে পড়তে হবে। এটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় প্রশ্ন আসবে এখান থেকে। সিনারিওটা ধরার পর প্রশ্ন করবি এগুলা যে এখন কি ফিজিওলজিক্যাল চেঞ্জ হবে। প্রথমত আমি একটু, সাপোজ কার্বন মনোক্সাইড পয়জনিং এ পেশেন্টের এটা হচ্ছে ওনার ব্লাড, ওকে। এই ব্লাডের মধ্যে আরবিসি আছে, আরবিসির মধ্যে হিমোগ্লোবিন আছে, এগুলো হচ্ছে আরবিসি, আরবিসির মধ্যে হিমোগ্লোবিন আছে। এখন যে সকল হিমোগ্লোবিনের সাথে কার্বন মনোক্সাইড বাইন্ড হয়ে গেছে সেগুলো আমি ক্রস করে দিলাম, তার মানে এগুলোর সাথে কার্বন মনোক্সাইড বাইন্ড হয়ে গেছে। আর এই কয়েকটা হিমোগ্লোবিন এখনো ভালো আছে, যারা অক্সিজেন ক্যারি করতে পারতেছে তাদের আমি রিয়েক্ট করে দিলাম। এখন এই কনসেপ্টটা যদি আমি ভালো করে বুঝি আমরা, তাহলে আমরা এই কোশ্চেনের অ্যান্সার গুলা করতে পারবো। এখন এই ব্লাডের মধ্যে আগে যেরকম ছিল, আগে এই এই কার্বন এই আরবিসি গুলো ভালো ছিল, ওরা অক্সিজেন ক্যারি করতে পারতো, কিন্তু এখন তো ওরা করতে পারতেছে না। তার মানে এটা আনএভেলেবেল, এটা আনএভেলেবেল, এটা আনএভেলেবেল, সো এটা কিন্তু আর অক্সিজেন ক্যারি করবে না। সো টোটাল অক্সিজেন কন্টেন্ট কিন্তু রিডিউসড হয়ে যাবে পেশেন্টের। তারপর আমরা যদি বলি যে পার্শিয়াল প্রেসার অফ অক্সিজেনের কথা আর্টেরিয়াল ব্লাডে, এইটা নর্মাল থাকবে। কেন? কারণ এই পার্শিয়াল প্রেসার অক্সিজেন আসে কোথা থেকে? যে পরিমাণ অক্সিজেন প্লাজমার মধ্যে ডিজলভ থাকবে, ওই ডিজলভ অক্সিজেন আমাদের পার্শিয়াল প্রেসার অফ অক্সিজেন এটা তৈরি করার জন্য দায়ী। এখন এই কার্বন মনোক্সাইড পয়জনিং এ তো প্লাজমার মধ্যে অক্সিজেন বাইন্ড হওয়ার মধ্যে কোনো সমস্যা নাই। সো নরমালি যেভাবে প্লাজমার মধ্যে অক্সিজেন বাইন্ড হচ্ছিল সেভাবেই হবে। সো আমরা এই পেশেন্টের পার্শিয়াল প্রেসার অফ অক্সিজেন ইন আর্টেরিয়াল ব্লাড এই জিনিসটা নরমাল পাবো, খুব ইজি। এখন হচ্ছে মেন টুইস্ট। মেন টুইস্টটা কোথায়? এখানে দেখেন যে হিমোগ্লোবিনের স্যাচুরেশন কমে গেছে, তাই না? মানে আগে যে পরিমাণ হিমোগ্লোবিন, যদি কার্বন মনোক্সাইড পয়জনিং না হতো তাহলে এখানে কয়টা হিমো, 1 2 3 4 5 6 7 8 9, 9টা হিমোগ্লোবিন আছে। আচ্ছা 10টা হিমোগ্লোবিন দিলাম, এই 10টা হিমোগ্লোবিন সবাই স্যাচুরেটেড হয়ে থাকতো অক্সিজেন দিয়ে। কিন্তু এখন কার্বন মনোক্সাইড হয়ে যাওয়ার টক্সিসিটি হয়ে যাওয়ার পরে, পয়জনিং হওয়ার পরে এখানে 5টা হিমোগ্লোবিন মানে 50% হিমোগ্লোবিন আনএভেলেবল হয়ে গেছে, এরা স্যাচুরেটেড না। কিন্তু আমরা হিমোগ্লোবিন স্যাচুরেশন মেজার করি কি দিয়ে? হিমোগ্লোবিন স্যাচুরেশন মেজার করি হচ্ছে পালস অক্সিমিটার দিয়ে। এখন পালস অক্সিমিটার কি করে? একটা লাইট দেয়, লাইট দিয়ে কতটুকু হিমোগ্লোবিন বাইন্ড অবস্থায় আছে এটা ডিটেক্ট করে। এখানেই হচ্ছে মেন টুইস্টটা। যেটা হয়, এই পালস অক্সিমিটারের যে লাইট, এটা আসলে ডিটেক্ট করতে পারে না আমাদের হিমোগ্লোবিন কার সাথে বাইন্ড অবস্থায় আছে, এটা কি কার্বন মনোক্সাইডের সাথেই বাইন্ড হয়ে আছে নাকি অক্সিজেনের সাথে বাইন্ড হয়ে আছে। সো এখানে কিন্তু সব হিমোগ্লোবিনই বাইন্ড হয়ে আছে। সো এই ক্ষেত্রে যদি, এই ক্ষেত্রে আমাদের যে পালস অক্সিমিটার ও ফলসলি শো করবে যে হিমোগ্লোবিন 100% স্যাচুরেটেড, কারণ এই পালস অক্সিমিটার ডিটেক্ট করে হিমোগ্লোবিন বাইন্ড অবস্থায় আছে কিনা, কার সাথে বাইন্ড এটা ডিটেক্ট করে না। যেহেতু কার্বন মনোক্সাইড এবং অক্সিজেনকে ডিফারেন্সিয়েট করতে পারতেছে না, এই পালস অক্সিমিটার বলবে যে হিমোগ্লোবিন স্যাচুরেশন 100%, বাট অ্যাকচুয়ালি হিমোগ্লোবিন স্যাচুরেশন হচ্ছে 50%। এটা বুঝতে হবে, পরীক্ষা হলে ভালো করে দেখতে হবে যে কি বলতেছে। যদি বলে যে পালস অক্সিমিটার বলতেছে যে হিমোগ্লোবিন স্যাচুরেশন এত, তার মানে এটা ফলস রেজাল্ট দিচ্ছে। কিন্তু আলাদাভাবে ব্লাড নিয়ে যদি সেটা ল্যাবরেটরিতে টেস্ট করে বলে, দ্যাটস ঠিক আছে, ওইটা ওকে। সো এই ব্যাপারে একটু টেকনিক্যাল হতে হবে যে কি বলতেছে পেশেন্ট স্টেমের মধ্যে কোশ্চেনে। এই গেল হচ্ছে আমাদের ব্লাডের যে প্যারামিটার গুলো কিভাবে চেঞ্জ হবে সেটা নিয়ে আলোচনা। এখন নর্মাল পার্শিয়াল প্রেসার অফ অক্সিজেন, এটা আমরা জানি টোটাল কন্টেন্ট কমবে, এবং এই ক্ষেত্রে পেশেন্টের অ্যাকচুয়ালি স্যাচুরেশনটাও কমবে, কিন্তু পালস অক্সিমিটারে বলবে স্যাচুরেশন নরমাল আছে। এবং কার্বক্সি হিমোগ্লোবিনটা অনেক বেশি, কার্বক্সি হিমোগ্লোবিন তো বেশি হবেই, কারণ হিমোগ্লোবিন এখন কার্বন মনোক্সাইডের সাথে বাইন্ড হয়ে আছে। এটা আমরা পালস অক্সিমিটার বলতে পারবে না, যেটা বলেছি এটা বলবে কি, এটা বলবে হচ্ছে বায়োকেমিক্যাল নরমাল টেস্টে, ব্লাড টেস্টে। আর এটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে যখন এরকম কার্বন মনোক্সাইড পয়জনিং হয়, পেশেন্টের গ্লোবাস প্যালিডাসে ইনজুরি হয়। এখন গ্লোবাস প্যালিডাস সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করেছি পার্কিনসন ডিজিজে। এখন গ্লোবাস প্যালিডাস একটু ছবিটা আঁকি।
গ্লোবাস ফেলিডাস হচ্ছে এটা, দুইটা আছে, একটা গ্লোবাস ফেলিডাস ইন্টারনা আর একটা গ্লোবাস ফেলিডাস এক্সটার্না। তার পাশে থাকে হচ্ছে কর্ডেট ফুটামেন, এই জিনিসগুলা। এখন এই জিনিসগুলা খুব ইম্পর্টেন্ট প্যাথোফিজিওলজি তৈরি করে বিভিন্ন মুভমেন্ট ডিসঅর্ডার লাইক পার্কিনসন ডিজিজ। এটার ক্ষেত্রে গ্লোবাস ফেলিডাস খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, আমরা সেখানে ডিটেলস আলোচনা করেছি। তো এখন এইটুকু বুঝতে পারতেছি যেহেতু গ্লোবাস ফেলিডাসের সমস্যা হয়, কেন সমস্যা, প্রশ্ন হচ্ছে আগে কেন। গ্লোবাস ফেলিডাস যেহেতু এটা নিউরনাল স্ট্রাকচার, এটা হাইলি সাসেপ্টেবল টু অক্সিজেন ডিপ্রাইভেশন ইন কেস অফ কার্বন মনোক্সাইড পয়জনিং। সো যেটা হয় যে এটা ইজিলি ইসকেমিয়া হয়, খুব ভালনারেবল থাকে, ইনজুরি হয়ে যায়। এবং ইনজুরি হয়ে গেলে আমরা এরকম দেখতে পাবো দুইটা শ্যাডো, নর্মালি শ্যাডোটা থাকতো না কিন্তু এখন এই শ্যাডোটা দেখা যাচ্ছে, তার মানে দুই বাইলেটারাল গ্লোবাস প্যালিডাসে ইনজুরি হয়ে গেছে। এবং ইনজুরি হয়ে গেলে যেহেতু এটা পার্কিনসন ডিজিজের সাথে অ্যাসোসিয়েট আছে, তাই না, তার মানে এই পেশেন্টের বিভিন্ন ধরনের মুভমেন্ট ডিসঅর্ডার হবে এবং মোর কমনলি হতে পারে পার্কিনসনিজম লাইক সিমটমস, যেমন ট্রেমর, তারপর হচ্ছে ব্র্যাডিকাইনেশিয়া, পোস্টারাল ইনস্টেবিলিটি হতে পারে, এছাড়াও কোরিয়া অ্যাথেটোসিস, এছাড়াও কগনিটিভ ডিসফাংশন, ইমোশনাল লায়াবিলিটি, এই সমস্যাগুলো পেশেন্টের থাকতে পারে। সাধারণত এটা কার্বন মনোক্সাইডই হয়, কিন্তু রেয়ারলি সাইনোটক্সিসিটিতেও বাইলেটারাল গ্লোবাস প্যালিডাস ইনজুরি দেখা যেতে পারে। ওকে, এখন খুব ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভ নিয়ে। এখন অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভ, এটা নিয়ে আগে একটু আলোচনা করি। এখন এই কার্ভটা দেখেন, যেটা হচ্ছে নর্মাল একটা কার্ভ, এটা অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভ। এখন আগে যেটা হয়েছিল, আমরা অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভে যেটা দেখেছি, সেখানে এইরকম ওয়াই অ্যাক্সিসে কিন্তু হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন দেওয়া আছে, কনসেন্ট্রেশন ছিল না, সেখানে দেওয়া ছিল পার্সেন্ট স্যাচুরেশন, কিন্তু এই কার্ভটা তৈরি করা হয়েছে হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন দিয়ে। সো আমাদের প্রথম দেখার বিষয় হচ্ছে এটা কি দিছে, কারণ এটা যদি আমরা ভুল করে যাই তাহলে কিন্তু আমাদের কার্ভটা ইন্টারপ্রিট করা ভুল হয়ে যাবে। আচ্ছা, আগে আমরা এটা করি, দেখি। প্রথম কথা হচ্ছে, যখন কার্বন মনোক্সাইড পয়জনিং হয়, আমরা এভাবেই আগে আলোচনা করি যে যখন হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন অবস্থায় দেওয়া আছে ওয়াই অ্যাক্সিসে, যখন কার্বন মনোক্সাইড পয়জনিং হয়, এই কার্ভটা নিচে নেমে আসে। কারণ কি, এই হাইয়েস্ট পয়েন্ট এটা ইন্ডিকেট করে অ্যাকচুয়ালি কতটুকু হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন বাইন্ড হতে পারলো। তার মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ফাংশনাল হিমোগ্লোবিন যারা অক্সিজেনের সাথে বাইন্ড হতে পারে। আমরা তো অলরেডি বলেছি যে কার্বন মনোক্সাইডে ইরিভার্সিবলি হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে হিমোগ্লোবিনকে আনঅ্যাভেলেবল করে ফেলে। সো তার মানে আমার ফাংশনাল হিমোগ্লোবিনের লেভেলই কিন্তু কমে গেছে। সো এই যে ব্যাপারটা, এই এই হিমোগ্লোবিন কমে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু অনেকটা এনিমিয়ার মতো। এনিমিয়াতে কি হয়, হিমোগ্লোবিন কমে যায়, এখানেও পেশেন্টের হিমোগ্লোবিন কমে গেছে। সো কার্ভটা নর্মালে যেটা দেখতাম যে হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন অলমোস্ট 20 বা এরকম যেরকমই থাকুক, কিন্তু তার অনেক কম দেখা যাবে তার হিমোগ্লোবিন, অ্যাকচুয়াল ফাংশনাল হিমোগ্লোবিন এখন চলে আসছে 10-এ বা 9-এ, কারণ তার এখন ফাংশনাল হিমোগ্লোবিন নাই। এনিমিয়াতেও কিন্তু ঠিক এই কাজটাই হয়, তার ফাংশনাল হিমোগ্লোবিন কমে যায়। এখন যদি আমরা পার্সেন্ট স্যাচুরেশন দেখতাম এনিমিয়ার ক্ষেত্রে, তাহলে কিন্তু পার্সেন্ট স্যাচুরেশন এনিমিয়াতে 100, কারণ তার হিমোগ্লোবিন, আমি এখন পার্সেন্ট স্যাচুরেশনের কথা বলতেছি, পার্সেন্ট স্যাচুরেশন হচ্ছে তার হিমোগ্লোবিন যতটুকু আছে, কত আছে সেটা ব্যাপার না, যতটুকু আছে সেটা কত পার্সেন্ট স্যাচুরেশন হলো। হ্যাঁ, 8টা আছে, 8টা যদি হয়ে যায় 8 মিলি, এখন 8 মিলিগ্রাম, 8 গ্রাম পার ডেসিলিটার আছে, ঠিক আছে। এখন এটা যদি সবাই অক্সিজেনের সাথে বাইন্ড করে, ওকে ঠিক আছে, 100% স্যাচুরেটেড। কিন্তু এখানে কিন্তু আবার আমরা পার্সেন্ট স্যাচুরেশন বলি না, এখানে বলছি অ্যামাউন্ট, যার কারণে এখানে কার্ভটা ছোট। এটা হচ্ছে যদি এনিমিয়া, আমরা এনিমিয়াটা চিন্তা করতেছি, ঠিক আছে, যদিও তার হিমোগ্লোবিন লেভেল 8, কিন্তু তারপরে 100% স্যাচুরেশন হলো। এখন এই এই পার্সেন্ট প্লটে যদি আমরা কার্বন মনোক্সাইড প্লটিং করি, তাহলে দেখা যাবে যে এই এনিমিক পেশেন্টের এবার যদি হয়, কার্বন মনোক্সাইড পয়জনিং হয়, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একসাথে আছে, কিন্তু এখানে দেখা যাবে যে এটা আবার কমে গেছে, কারণ তার 100%, ঠিক আছে, তার 100% স্যাচুরেশন হয়েছে, তার হিমোগ্লোবিনের সংখ্যা কম, কিন্তু যখন সে কার্বন মনোক্সাইড দিয়ে পয়জনাইজ হবে, তখন তার যাই আছে সেগুলো আবার আনএভেলেবল হয়ে যাবে। তার মানে তার 100% কিন্তু কখনোই অক্সিজেন দিয়ে স্যাচুরেশন হবে না। সো যেহেতু হবে না, তার স্যাচুরেশনটা ফল করবে, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা। তো এটা কিন্তু অ্যানিমিয়াক পেশেন্টে, যদিও এখানে মনে হচ্ছে যে অ্যানিমিয়ার ক্ষেত্রে দুটো একসাথেই যাচ্ছে, কিন্তু এটাকে আমি পার্সেন্টেজ দিয়ে করি, এই পেশেন্টকে পার্সেন্টেজ দিয়ে বানাই, তখন গ্রাফটা আবার চেঞ্জ হয়ে যাবে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। এখন খুব গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে যে এই যে অক্সিজেন হিমোগ্লোবিন যেভাবে কার্ভটা যাচ্ছিল, এই পেশেন্টের ক্ষেত্রে যদি সাপোজ এই হিমোগ্লোবিন লেভেল হচ্ছে 10, একটা হচ্ছে যে কার্বন মনোক্সাইড পয়জনিং হয়ে ফাংশন হিমোগ্লোবিন হচ্ছে 10,
এটা হচ্ছে এনিমিয়া পেশেন্ট। একটা জিনিস খেয়াল করেন, এই যে ব্লু লাইন এটা কিন্তু অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভ। এটা নর্মাল পেশেন্ট এবং এনিমিয়া সবার থেকেই রাইট শিফট হয়ে গেছে, এটা কিন্তু রাইট দিয়ে যাচ্ছে, ঠিক আছে, সরি লেফট শিফট হচ্ছে, রাইট না লেফট শিফট। এখন এই যে অক্সিজেন হিমোগ্লোবিন কার্ভ লেফট শিফট হলো, আমরা জানি লেফট শিফট হওয়া মানে কি, একটা গিভেন প্রেসারে অক্সিজেনের প্রতি অ্যাফিনিটিটা অনেক বেশি। এটা হচ্ছে লেফট শিফটের ধারণা। আমি একটু লেফট শিফটটা এখানে একটু এভাবে একটু সহজ করে ডিসকাশন করি। এটা হচ্ছে নর্মাল কার্ভ, এটা হচ্ছে লেফট শিফট, এটা হচ্ছে রাইট শিফট। এখন নর্মাল কার্ভে এই প্রেসারে, সাপোজ এখানে প্রেসার হচ্ছে 15, না 15 তো 50, 50 প্রেসারে এটা এই পরিমাণ স্যাচুরেশন হয়েছে। এখন লেফট শিফট যদি হয় তাহলে এই পরিমাণ স্যাচুরেশন হতে গেলে প্রেসার আমার আরো কম লাগতেছে, সাপোজ 20। তার মানে অল্প প্রেসারেই এটা বেশি স্যাচুরেশন হয়ে যাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। এই লেফট শিফট হয় কার্ভটা যখন সাইনাইড পয়জনিং হয়। এখন কেন একে তো বলতেছি যে মানে লেফট শিফট হওয়া মানে কি, তার মানে যখন লেফট শিফট হয়, লেফট শিফট হওয়া মানে অ্যাফিনিটিটা বেড়ে যাবে। একে তো বলতেছি হিমোগ্লোবিন আনএভেলেবল হয়ে যায়, আবার বলতেছি যে অ্যাফিনিটি বেড়ে যাবে। এর মানে কি, মানে এই অক্সিজেন হিমোগ্লোবিন কার্ভ আমরা কাকে নিয়ে করি, যারা আনএভেলেবল তাদের নিয়ে কিন্তু করি না, যারা অলরেডি কার্বন মনোক্সাইড পয়জন দিয়ে আক্রান্ত এগুলা হিসাব থেকে বাদ। অক্সিজেন হিমোগ্লোবিন কার্ভ তাকে নিয়ে করতেছি যারা আমার অ্যাভেলেবেল আছে। এখন কথা হচ্ছে যখন বাকি হিমোগ্লোবিন গুলা আনএভেলেবল হয়ে যায়, যে হিমোগ্লোবিন গুলো অবশিষ্ট ভালো থাকে তারা অনেক বেশি অক্সিজেন ক্যারি করতে চায় এবং সহজে তারা অক্সিজেনকে ছাড়তে চায় না। বলছে তোমাকে পাইছি, তুমি থাকো, তুমি চলে গেলে তো অন্য একজন আসবে যে আমার জন্য খারাপ, তুমি আমার জীবন থেকে যেও না। এই কথা বলে খুব স্ট্রংলি কে বাইন্ড করে রাখে। তো যখন খুব স্ট্রংলি বাইন্ড করে রাখে তো অল্প প্রেসারেই দেখা যাচ্ছে, সাপোজ এখানে প্রেসার হচ্ছে 10, এটা 10, 10-এ এখানে স্যাচুরেশন হতো খুব কম, হতো 2%, কিন্তু এটা 10 প্রেসারে স্যাচুরেশন হয়ে আছে 3.5, 3.5%। তার মানে অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভটা লেফট শিফট হয়, এটা আমাদের সবসময় বুঝতে হবে। কেন হয়, কারণ অক্সিজেনের প্রতি অ্যাফিনিটিটা অনেক বেড়ে যায়। কারণ যতটুকু হিমোগ্লোবিন অবশিষ্ট আছে তারা খুব এফিশিয়েন্টলি অক্সিজেনকে ক্যারি করতে চায়, ক্যারি করতে গিয়ে আলটিমেটলি করে কি তারা অক্সিজেনকে আনলোডিংই করে না। এটাও কিন্তু টিস্যুর জন্য খারাপ, আলটিমেটলি টিস্যু হাইপোক্সিয়া হয়। কারণ ও যদি খুব স্ট্রংলি অক্সিজেনকে বাইন্ড করে রাখে, টিস্যুতে গিয়ে তো অক্সিজেনকে ছাড়তে হবে, কিন্তু এই আরবিসি গুলা ছাড়তে চায় না, কারণ ও যদি ছেড়ে দেয় তাহলে ও কার্বন মনোক্সাইড দিয়ে পয়জন হয়ে যাবে। এই জন্য আচ্ছা, যেটাই বলা হচ্ছে যে লেফট অক্সিজেন হিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভ, যেটা অক্সিজেনের অ্যাফিনিটি বাড়ায় এবং অক্সিজেনের প্রতি যদি অ্যাফিনিটি বাড়ে, অক্সিজেনকে খুব স্ট্রংলি হিমোগ্লোবিন হোল্ড করে রাখে, ধরে রাখে, তখন অক্সিজেন আনলোডিংটা হয় না টিস্যুতে এবং সেটা আলটিমেটলি আবার হাইপোক্সিয়া ক্রিয়েট করে। সো আর এটা হচ্ছে যে কার্বন মনোক্সাইড, এটা হচ্ছে হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে অক্সিজেন থেকে 200 গুণ বেশি অ্যাফিনিটি নিয়ে, এবং অক্সিজেন স্যাচুরেশনটা কিন্তু অবভিয়াসলি কমে, আমরা ডিসকাশন করেছি। কিন্তু এই স্যাচুরেশনটা আমরা পালস অক্সিমিটার দিয়ে দেখলে পাবো হচ্ছে নরমাল, এটা বায়োকেমিক্যাল টেস্ট করে পেতে হবে যে অক্সিজেন স্যাচুরেশন আসলে কমছে কিনা। সো এই হচ্ছে আমাদের কার্বন মনোক্সাইড পয়জনিং নিয়ে ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।